দোস্ত ফোন দিয়েছে। হ্যাঁ দোস্ত। হ্যালো দোস্ত, আমার দাদা ভাইয়ের অনেক অসুখ, তাড়াতাড়ি একটু আয়, একটু হুন্ডায় করে হসপিটালে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে। বুঝলা দাদু, আমার বন্ধুর অনেক দামি হুন্ডা, একদম 1 সেকেন্ডের মধ্যে পৌঁছাইয়া যাইবা, যে স্পিড গো। ও আচ্ছা। হে বন্ধু, চইলা আসি। আইসি আমি। দাদারে তোল। হ হ তোল দাদারে, তাড়াতাড়ি হুন্ডার ওপর তোল। হ্যাঁ, এবার ধাক্কা দে। হেইয়া বলি হেইয়া। আরে বাপরে, হুন্ডার তো যে স্পিড, 1 সেকেন্ডে পৌঁছাইবো না 1 বছরে পৌঁছাইবো সেটা তো আল্লাহ মাবুদই জানে। যেভাবে ধাক্কা দিতেছে, শালা এটাই তোর বন্ধুর হুন্ডা স্পিড। ধুরো বেড়া ফইন্নি। হে হে, ভিডিওটি ভালো লাগলে সাই সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও সাই।